আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি খাবো, এই যে আমার সামনে দেখুন মাছ। এখানে আছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর এখানে আছে ভাত, আরও আছে স্যালাড। তো আমি সবগুলো ভাত খাবো। আশা করি আপনারা সবাই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন পরের ভিডিও দেখার জন্য।